নমস্কার, সুছন্দর পক্ষ থেকে আমি নূপুর বসু আবার আপনাদের সামনে এসেছি। আমাদের শিল্পীদের কবিতা আলেখ্য নিয়ে তারা আবৃত্তি করেছেন বিভিন্ন কবির বিভিন্ন কবিতা। এই নিয়ে আমাদের আজকের আলেখ্য আমাদের একটাই দেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। অন্যান্য বারের মতো এবারেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের একটা ইউটিউব আছে, সুছন্দ একটি দল, ইংরেজিতে লেখা। আমরা সেখানেও এটি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার। ধর্মমোহ, রবীন্দ্রনাথ ঠাকুর। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায়ে বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তাঁর সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এই যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা। ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারে নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তড়ি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশী, ধর্ম মূঢ়জনের বাঁচাও আসি। যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি, ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানীর আলোক আনো। সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলি, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁদে, মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, চেন্না বেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর, মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার, নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়,
এইখানে বসে ঈশামূষা পেল সত্যের পরিচয়। এই রণভূমিবাসীর কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য, মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। একটি আত্মার শপথ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। মারতে জানা যত সহজ, মরতে জানা তত সহজ নয়। তাই কি ভাবিস, তাই কি দেখাস ভয়? এইটুকু তো বুকের মনি, তাকেই আবার টুকরো করা চাই। ভুলেই গেছিস ওরা আমার ভাই। মারতে জানা সত্যি সহজ, মরতে জানা আরও সহজ যে। নে রে মূর্খ, আমার জীবন নে। এই বলে সে চলে গেল, রক্তে ভাসা বুকের মণি তার কাঁপিয়ে দিল বুড়ি গঙ্গার ভাগীরথীর পাষাণ অন্ধকার। তুমি কোন দলে? শঙ্খ ঘোষ। বাঁশের হাতল কেউ দ্রুত পায়ে ছুতে এলে আগে তাকে প্রশ্ন করো, তুমি কোন দলে? ভুখা মুখে ভরা গ্রাস তুলে ধরবার আগে প্রশ্ন করো, তুমি কোন দলে? পুলিশের গুলিতে যে পাথরে লুটায়, তাকে টেনে তোলবার আগে জেনে নাও দল। তোমার দুহাতে মাথা রক্ত, কিন্তু বলো এর কোন হাতে রং আছে, কোন হাতে নেই। টানলে মশাল হাতে এনে ওকে তাকে দেখো, কার মুখে উল্কি আছে, কার মুখে নেই। কি কাজ কি কথা সেটা তত বড় কথা নয়, আগে বলো তুমি কোন দল। কে মরেছে ভিলাইতে ছত্তিশগড়ের গায়ে, কে ছুটেছে কার মাথা নয় তত দামি। ঝনঝন ঝনঝন নাচ হবে কোন পথে, কোন পথ হতে পারে আরও লঘুগামী। বিচার দেবার আগে জেনে নাও, দেগে নাও, প্রশ্ন করো, তুমি কোন দল। আত্মঘাতী ফাঁস থেকে বাঁশি সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো, তুমি কোন দল। রাতে ঘুমাবার আগে, ভালোবাসার আগে প্রশ্ন করো, কোন দল তুমি, কোন দল। কবিতার নাম কি আমাদের জাত, কবি ছেঁড়া বান্দা রাজু। কি আমাদের জাত আর ধর্মই বা কি, মাটি ছেনে যখন ইটের পাঁজা বানাচ্ছি, যে ইট দিয়ে তৈরি হবে তোমাদের ওই ঘর। খিদে ঢুকে বইছে যখন শস্য এ বুক ভর। কি আমাদের জাত আর ধর্মই বা কি, মাটির তলায় খুঁড়ে যখন কয়লা ওঠাচ্ছি, কাস্তে কাস্তে জীবন যায়, শরীরও হয় ক্ষয়। গরম ভাপের হাপড় যেন চলে অন্ত্রময়। কি আমাদের জাত আর ধর্মই বা কি, ভেজা জমির উপর যখন লাঙল চালাচ্ছি, কণামাত্র খাবার যখন পাই না খেতে নিজে, পাথর দিয়ে মূর্তি বানাই কড়া রোদের নিচে। কি আমাদের জাত আর ধর্মই বা কি, ফুলের ডালা যখন তোমার সামনে সাজাচ্ছি, তোমাদেরই জন্য যখন কাগজ বানালাম, তার উপরে লিখবে বলে রাম রাম রাম। টুকরো থেকে টুকরো আরও করতে যদি চাও, ভাবো যদি ভিন্ন করে দেবে সবার জাত। তোমাদের যে দিন ঘনালো ভাবো সেই কথাও, ঘাম ঝরিয়ে এক হয়েছি, মেলাচ্ছি সব হাত। কবি অমিতাভ দাশগুপ্তের লেখা আমার নাম ভারতবর্ষ। স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাগরা নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। দিগ্বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর। শোক নয়, ক্রোধের আগুনে দাও দাও করে জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। ভারতবর্ষ। মঞ্জুষ দাশগুপ্ত। গাছের ছায়ায় বসো, হিন্দু হও, মুসলমান হও, গ্রীষ্মদিনে গাছ ঠিক ঠান্ডা হাওয়া দেবে। ছাতার বিকল্প হয়ে জেগে থাকবে বর্ষায় ঠিকঠাক। এখন নদীর কাছে এসো, বৌদ্ধ হও অথবা খ্রিস্টান। নদী মুখ ফেরাবে না, জল দেবে সমান সমান। জাতপাত মানুষের থাক, কে যায় ওখানে বনে, ঘুঙুর রয়েছে পায়ে তার। ছায়া দেখবে না বলে তুমি মুখ অন্যদিকে ঘুরিয়ে রেখেছ। পাখি কিন্তু লক্ষ্য করছে তোমার এমন ব্যবহার। একটু পরে থুতু ফেলবে তোমার মাথায়। আমার কথায় তুমি কান দাও অথবা না দাও। এসো একসঙ্গে বনে গাছের ছায়ায় অথবা নদীর কাছাকাছি। চলো আমরা এইভাবে আরও আরও কিছুদিন বাঁচি। বিসমিল্লাহ সানাই, কবি দেবেশ ঠাকুর। সংকটমোচন মন্দিরে বিস্ফোরণের পর অসুস্থ বৃদ্ধ বিসমিল্লাহ খান সাহেব বেরিয়ে পড়েছেন মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে। হাতে সানাই ছিল কিনা জানি না, জলের ভিস্তি থাকলে হয়তো ভালো হতো। শোনা যায় তানসেন দীপক রাগে আলাপ শুরু করলে তাঁর স্ত্রী যথাসময়ে মল্লার আলাপ করতে ভুলে গিয়েছিলেন। আগুন জ্বালানোর মন্ত্র জানা ছিল, নেভানোর নয়। আজ দেশ জুড়ে চড়া পর্দায় বাঁধা আছে সুর, কোমলে এসে লাগছে কড়ি মা। এই সময় দীপক বাজে সারা দেশে। দেশ ভুলেছেই সা রে মা পা নি সা। বিসমিল্লাহ খাঁ সন্ধ্যের মুখে দশাশ্বমেধ ঘাটে বসে আলাপ করছেন মল্লার। ধীরে ধীরে আকাশে মেঘ জমছে, মেঘ থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে নদীর ঢেউ। ধুয়ে যাচ্ছে দিশ, দেশ ও বর্ষার রাগ। কবি মল্লিকা সেনগুপ্তের সাম্প্রদায়িক। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে রাত্রিবেলা মাথার কাছে গান শোনাতে বসেন এসে বেগম আক্তার। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে ছোটবেলায় অসুখ হলে ওষুধ দিয়ে সারিয়ে দিতেন আমেদ ডাক্তার। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে দিনের শেষে চ্যানেল খুলে শাহরুখ খানের লম্ফঝম্প দারুণ পিছু টান। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে পাহাড়ি ট্রেন, সবুজ বিকেল, ছাইয়া ছাইয়া সুরে মাতান এয়ার রহমান। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে গালিব এবং অমর খয়াম ছাড়ব না তো আর। আমি হতেই পারি সাম্প্রদায়িক,
তবে বিদ্যুৎ আর গতি মানেই 22 গজের সবুজ ঘাসে শোয়েব আক্তার। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে পর্দা জুড়ে দাঁড়িয়ে আছে অভিনয়ের চরিত্রেরা শাবানা আজমির। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে কেদার বদ্রী যত আমার ততই কাশ্মীর। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে অভিনেতার মধ্যে প্রিয় নাসির উদ্দিন শাহ। আমি হতেই পারি সাম্প্রদায়িক, তবে সাম্প্রদায়িকতার পথে দারুণ হিংসা। কবি আশিস সান্যালের ভারতবর্ষ। ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালির আঁচড়ে বারবার বিক্ষত করলেও বুকের ভেতরে কোনো ক্ষতির চিহ্ন পড়ে না। শুধুই বদলে যায় তার চারদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি। বেদের ভারতবর্ষ, পুরাণের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, অশোকের ভারতবর্ষ, আকবরের ভারতবর্ষ, ক্লাইভের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ এক নয়। মানচিত্রে পড়েছে বারবার কালির দাগ। এরই মধ্যে প্রাগৈতিহাসিক মুকুট মাথায় মৌনী হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। জন্মের মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম, সেই ভারতবর্ষ নয় আজকের এই নদী প্রান্তরখচিত জন্মভূমি। ভারতবর্ষ এক আশ্চর্য বোধ, এক প্রশান্ত অনুভূতি, অনেক মানুষের প্রবহমান পদচারণায় অনুপ্রাণিত এক নির্মল বিবেক। কবি জয় গোস্বামীর কবিতা আজ। আমার সমস্ত বাক্য আগুনে নিক্ষেপ করা শিশু, আমার সমস্ত ধ্বনি জয়ধ্বনি মারণাস্ত্র গুণ, আমার সমস্ত ছন্দ হত্যায় ওঠানো তলোয়ার, আমার সমস্ত কাব্য তলোয়ার শীর্ষে গাঁথা বুন, আমার সমস্ত প্রেম কিছু নয়, কিছু নয় আর। ছেলের চোখের সামনে তার জননীর বলাৎকার। এখনো যদি ঘরে বসে নিজেকে বাঁচাই, যদি বাধা নাই দিই, তত্ত্ব করি কি হলো কার দোষে। যদি না আটকাই, আজও যদি না ঝাঁপিয়ে পড়তে পারি। রাম রহিমের মা, সুধীন্দ্র সরকার। মাগো তুমি কাঁদছো কেন, দুই চোখেতে জল? ঘর ভেঙেছে, দোর ভেঙেছে, খুইয়েছ সম্বল। মাগো তুমি কাঁদতে কাঁদতে হও কেন অস্থির? দাঙ্গাবাজ লুটত রাজ, ওরা কি আর বীর? ধর্ম নিয়ে লড়ছে যত বিধর্মীদের দল, ভগবানের ঘর ভাঙছে কাপুরুষ দুর্বল। রক্তধারা ছড়িয়ে দিয়ে মসজিদে মন্দিরে, দেবতা নিয়ে বেশাত করে মন্দ ফিকিরে। শাসন তোমার শক্ত করো আপত রাজাক চুকে, লুকিয়ে যারা মারছে ছুরি রাম রহিমের বুকে। ওদের জন্যে নেইকো ক্ষমা, থাক শুধু ঘেন্না। গুটি কয় ওরা, ধুয়ে মুছে যাক রাম রহিমের মা। ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা ভারতবর্ষ হোক আদর্শ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, বামুন কায়েত কুমোর কামার চারাল চামার, সবার মনে গোপন কোণে জাগাও হর্ষ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, খেয়াল ভজন ঠুংরি গজল ধ্রুপদ ধামার, সবার প্রাণে মিলন গানে লাগাও স্পর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার, সবার বুকে দুঃখে সুখে হোক আদর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, ক্ষেত ও খামার, খনি ধনি লোহা পিতল তামার, তবুও হেন দুঃখ কেন, কেন বিমর্ষ? ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, এখন সময় ওপরে ওঠার নয় কো থামার, জীবন লড়াই বাঁচার বড়াই নইলে ফেরশো। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার,
শপথ জোটার সামনে ছোটার নয় তো থামার, নাও ন্যায় নীতি শুভেচ্ছা প্রীতি সুপরামর্শ। ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ। কবি সুনির্মল বসুর মহিম রহিম। মহিম রহিম দুটি ছোট ছেলে, এক মন এক প্রাণ। মহিম সে গোঁড়া হিন্দুর ছেলে, রহিম মুসলমান। তাহলে কি হয়, বন্ধু যে তারা, তফাৎ কে করে ভাই? দুটি ছোট প্রাণ, তাজা দুটি ফুল, কোনো মলিনতা নাই। বালক রহিম মক্তবে পড়ে, মহিম পাঠশালায়। একই পথে রোজ মহা উৎসাহে হাত ধরে তারা যায়। মক্কা ও কাশী এক করে দিল দুটি ছোট শিশু ভাই। জমজম জল গঙ্গায় এলো, কোনো সন্দেহ নাই। মন্দিরে আর মসজিদে হলো প্রাণে প্রাণে পরিচয়। চেরাগের বাতি পঞ্চপ্রদীপে গলাগলি করে রয়। রহিম মহিমে কোলাকুলি হলো, খোলাখুলি হলো প্রাণ। এক হয়ে গেল উল্লাসে আজি আল্লাহ ও ভগবান। হিন্দু ঘরের শিশুর মহলে কে আছো মহিম ভাই? মোল্লা ঘরের রহিম যে ডাকে, আয় আয় ছুটে তাই। আজ সে রহিম জুড়ে থাক ভাই প্রতি মুসলিম ঘর। মহিমের স্মৃতি ভরে থাক নীতি হিন্দুর অন্তর। আমার নিবেদনে কবি সমীন্দ্র ভৌমিকের লেখা কবিতা ভারতবর্ষ। এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে ঘেউ, এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হারে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার, কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরল মারল বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরও একদল বলল, বলতো আল্লাহ আকবর। ছেলেটা বলল ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরল মারল বলল, কোনখানে তোর ঘর? ছেলেটা বলল ভারতবর্ষ, সবরমতীর চর। একটা গাছতলায় দাঁড়িয়ে, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। রবীন্দ্রনাথ সঠিক বলে গিয়েছিলেন রামের জন্মস্থান কোথায়। যারা তা মানতে চায় না তাদের কবিতা ও গানে, শিল্পে ও মনুষ্যসময় কোনো অধিকার নেই। যারা পুতুল দেবতা মানে না তারা ভুলে যায় মসজিদ, গির্জা, গুরুদ্বারগুলিও আসলে পুতুল। তারা আত্মছলনাময় পুতুল খেলা খেলতে চায় তো খেলুক। তারা বিশ্ব নিখিলের মধুরে মধুর চিনবে না কোনো দিন। এতগুলো শতাব্দী গড়িয়ে গেল, মানুষ তবু ছেলে মানুষ থেকে গেল, কিছুতেই বড় হতে চায় না। এখনো বুঝলো না যে আকাশ শব্দটার মানে চট্টগ্রাম কিংবা বাঁকুড়া জেলার আকাশ নয়। মানুষ শব্দটাতে কোনো কাঁটা তারের বেড়া নেই। ঈশ্বর নামে কোনো বড়বাবু এই বিশ্ব সংসার চালাচ্ছেন না। ধর্মগুলো সব রূপকথা। যারা সেই রূপকথায় বিভোর হয়ে থাকে তারা প্রতিবেশীর উঠোনের ধুলোমাখা শিশুটির কান্না শুনতে পায় না। তারা গর্জন বিলাসী অনুভব করতে পারে না ঐকতান। কিছু কিছু মানুষ আমাদের সাবালক করার জন্য মাথা খুঁড়ে গেলেন। তাদের বড় বড় ছবি ঝোলানো হয়, আসলে গ্রাহ্য করে না কেউ। আয় কানাই, আয় কামাল, তোরা আয়। পৃথিবী ভর্তি বুড়ো খোকাদের পাগলামি দেখে আমরা একটা গাছতলায় দাঁড়িয়ে হাসাহাসি করি। কবি শামসুর রহমানের কবিতা পান্থজন। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ
বাঁশির মতন বাজে। আমি বৌদ্ধ হীনযান, এবং তৃতীয় জন বলে আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ইমান করেছে অর্পণ আমি খোদার আদেশে, আমি তো মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। আমরা সবাই মানুষ, মানব সন্তান। আমরা শেষ করছি আজকে আমাদের আবৃত্তি আলেখ্য সুছন্দের শিল্পীদের দিয়ে। আমাদের একটাই দেশ। নমস্কার।